হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক সুস্থ এবং নিরাপদে আছেন। সম্প্রতি তুরস্ক এবং সিরিয়ার ভূমিকম্পের ব্যাপারে সবাই কিন্তু কম বেশি জানেন। শুধুমাত্র তুরস্কতেই মারা গিয়েছেন প্রায় 40,000-এরও বেশি মানুষ এবং সিরিয়াতে 5,000-এরও বেশি মানুষ। ভূমিকম্প এমন একটা জিনিস যেটা ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড় বা বন্যার মতো আগে থেকে খুব একটা আন্দাজ করা যায় না। গুগল অনেক বছর ধরেই এটা নিয়ে কাজ করছে। যদি ভূমিকম্পের আভাস আগে থেকে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক মানুষের প্রাণ রক্ষা করা সম্ভব। যদিও হায়াত মত এটা আল্লাহর হাতে, বাট স্টিল আমাদেরকে কিন্তু বলা হয়েছে যে আমাদের জানমালের নিরাপত্তার ব্যাপারে খেয়াল রাখতে। অ্যান্ড্রয়েড যেহেতু গুগলেরই একটা অংশ, সো এখনকার প্রায় সব অ্যান্ড্রয়েড ফোনে এই আর্থকোয়েক অ্যালার্ট বা ভূমিকম্প অ্যালার্ট দেওয়া আছে। এটা হয়তো অনেকে জানেনও না। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই ভূমিকম্প অ্যালার্ট এবং আর্থকোয়েক অ্যালার্ট কোথা থেকে অন করবেন কিংবা কোথা থেকে চেক করে নেবেন আপনার ফোনে অন আছে কি না। তারপর এটার ব্যাপারে একটু ডিটেলস বলবো। আর এটা যেহেতু একটা অ্যাওয়ারনেস ভিডিও, সো আপনি ভিডিওটা দেখার পরে যদি আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আপনার পরিচিতজন, বন্ধুবান্ধব সহ আরও অনেক মানুষ কিন্তু ব্যাপারটা সম্পর্কে জানবে এবং উপকৃত হবে। এখন সরাসরি ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি। আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে একটা অপশন খুঁজে বের করবেন, সেটা হচ্ছে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। আমার ফোনে দেখতে পাচ্ছেন অপশনটা আছে। আপনার ফোনে যদি এভাবে অপশনটা না থাকে তাহলে সেটিংসের ওপরে যে সার্চ অপশনটা আছে ওখানে গিয়ে টাইপ করবেন আর্থকোয়েক অ্যালার্ট। এখন এখানে আর্থকোয়েক অ্যালার্টস বলে যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন। এখানে 6টা অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে বাই ডিফল্ট 2টা অপশন কিন্তু অ্যান্ড্রয়েড থেকে অন করে দেওয়াই আছে। স্পেশালি এখানে আর্থকোয়েক অ্যালার্টস যে অপশনটা আছে এটার উপর যদি আমি ট্যাপ করি, আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন করাই আছে। আপনার এখানে যদি এটা এভাবে অফ করা থাকে তাহলে এটা অন করে দিবেন। এখানে নিচের দিকে ব্যাপারটা কিন্তু এক্সপ্লেইন করা আছে। যখনই কোনো আর্থকোয়েক মানে ভূমিকম্প আশেপাশে ডিটেক্ট করা হবে তখন কিন্তু আপনি নোটিফাইড হবেন এবং সেটা কত মাত্রার ভূমিকম্প এবং সেই ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায় সেটাও আপনি জানতে পারবেন। এখন আরেকটু নিচে গেলে এখানে একটা অপশন দেখতে পাবেন সি আর ডেমো, মানে আপনার কাছে অ্যালার্টটা কিভাবে আসবে সেটা আপনি দেখতে পাবেন। এটা জাস্ট ডেমো পারপাসেই দিয়েছে। সো আমি যদি এখানে ট্যাপ করি, শুনতে পাচ্ছেন একটা নোটিফিকেশন সাউন্ড কিন্তু বাজছে। আপনার ফোন যদি সাইলেন্ট কিংবা ডিএনডি করা থাকে তাহলেও কিন্তু আপনার ফোনে এই অ্যালার্ম বাজবে, সাথে এখানে শো করবে কত মাত্রার ভূমিকম্প হচ্ছে এবং সেটার উৎপত্তি স্থল কোথায়। আর ভূমিকম্পের সময় এটা কিন্তু রেকমেন্ডেড আপনি যত দ্রুত সম্ভব ঘর থেকে বের হয়ে নিরাপদ কোনো ফাঁকা জায়গায় চলে যাবেন। আর যারা ঘর থেকে বের হতে পারবেন না তাদের উচিত হবে ফার্স্টে এই ছবির মতো আপনি বাসার ভারী কোনো জিনিস যেমন টেবিলের নিচে কিংবা খাটের নিচে নিজেকে কভার করবেন, দেন কোনো একটা জিনিস ধরে শক্ত হয়ে বসে থাকবেন। আর একটু আগেই বলেছি হায়াত মত আল্লাহর হাতে, বাট আমাদের চেষ্টা করতে কোনো দোষ নেই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।